ছাতা হাতে স্কুটি চালিয়ে বিপদ ডেকে আনছেন না তো? প্রথমে রামু নামের লোকটি স্কুটি নিয়ে যাওয়ার সময় পাশে যাওয়া লোকটির গলায় ছাতাটি লেগে আহত হয়ে পড়ে। নেক্সট, পিছনে বসে ছাতা ব্যবহার করার সময় ছোট্ট একটি ভুলে পার্কিংয়ে থাকা গাড়ির পিছনে ধাক্কা মেরে দিল। নেক্সট, মেয়েটি তার বাবার সাথে যাওয়ার সময় হাওয়ায় ছাতাটি এদিক ওদিক হওয়ার জন্য পড়ে গেল। নেক্সট দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তবে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জানি খুবই কমই মানুষ আছে যারা এই ভিডিওটিকে এড়িয়ে যাবে। এখানে মেয়েটি এক হাতে ছাতা নিয়ে স্কুটি চালিয়ে বাড়ি ফেরার সময় মিসব্যালেন্স হয়ে পড়ে গেল।